হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো আমি দারাজ থেকে একটি কেবল ম্যাগনেটিক কেবল অর্ডার দিয়েছিলাম। ম্যাগনেটিক কেবলটি আমি আজকে রিসিভ করলাম। দেখুন, আমি ম্যাগনেটিক কেবলটি কভার খুলে আপনাদের এখন দেখাবো এটি কিভাবে কাজ করে। ম্যাগনেটিক কেবলটি বর্তমানে দারাজে অ্যাভেলেবল নতুন এসেছে। দেখুন, এই যে 360 ডিগ্রি অটো কানেক্ট এখানে লেখা আছে, অটো কানেক্ট প্লাগ ইন অ্যান্ড আউট ফ্রিলি। আপনি অটোভাবে প্লাগ ইন অ্যান্ড আউট করতে পারবেন। মোবাইলে একটি পিন লাগানো থাকবে এবং কেবলটি থাকবে দুইটির মাথার সামনে ম্যাগনেট লাগানো থাকবে। শুধু ওই কেবলটির মাথা আপনার পিনের মধ্যে ধরলেই হয়ে যাবে। দেখুন, এই যে কেবলটি, ম্যাগনেটিক কেবলটি দেখেন, এখানে দুইটি মাথা থাকে। একটি হলো আইফোনের মধ্যে, আইফোন শাওমির মধ্যে ওই পিনটি থাকে, আইফোন শাওমির। এবং আরেকটি হচ্ছে, দেখুন দুটি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দুটি। একটা হচ্ছে চায়না সিম্ফনি অথবা যে কোনো সেটের ক্ষেত্রে এটি ব্যবহার করা যাবে, যেটি কেবলটিতে লাগানো আছে। এখন আমি দেখতে পাচ্ছেন এই কেবলটি, এখন আমি একটি মোবাইলের মাথাটি লাগিয়ে দেব। যে পিনটি, একটি পিন দেখা যাচ্ছে, এই পিনটি পাশে ধরার সাথেই সমানভাবে বসে যাবে। দুটি মাথা ম্যাগনেট লাগানো আছে, এই জন্য এর মধ্যে তেমন কেবল নেই, কেবল ছেঁড়ার কোনো সম্ভাবনাও নেই। একটি মাঝে পিন রয়েছে এবং বাইরে সাইডে ম্যাগনেট রয়েছে। দেখুন, সরাসরি কানেক্ট পেয়ে যায়। এখন আমি এটি চার্জারে কানেক্ট দিয়ে আপনাদের দেখাবো এটি কিভাবে কাজ করে। দেখুন, আমি চার্জারে কেবলটি কানেক্ট করেছি, কানেক্ট করে দিয়ে এই মাথার পিনটি আমি এখন মোবাইলে লাগিয়ে দেব। দেখেন, পিনটি আমি মোবাইলে লাগিয়ে দিলাম। মোবাইলে লাগিয়ে দেওয়ার পর যখনই আমি এই ম্যাগনেটটির মাথায় এখানে ধরবো, এখানে লাগার সাথেই চার্জ হবে। দেখেন, লাগানোর সাথেই ফোনে চার্জ হচ্ছে এবং কেবলটি খোলার সাথেই চার্জ আনপ্লাগ হয়ে যাবে। খোলার সাথে এটি আনপ্লাগ হচ্ছে, আবার লাগানোর সাথেই চার্জিং লেখা উঠতেছে, খোলার সাথেই আনপ্লাগ। বন্ধুরা, এটি কোনো ওয়্যারলেস কেবল নয়, এটি হচ্ছে ম্যাগনেটিক কেবল, যা আপনার মোবাইলে যে পিনটি লাগানো থাকবে ওটি আপনাকে খুলতে হবে না চার্জ দেওয়ার জন্য। শুধু এই কেবলটির মাথা এখানে ধরলেই চার্জ হবে। এটি খুব সামান্য একটি প্রোডাক্ট। বন্ধুরা, এই প্রোডাক্টটি আপনার ওয়্যারলেস চার্জার হিসেবে নিয়ে ভুল করবেন না। এটি শুধু ম্যাগনেটিক চার্জার, যা আপনি শুধু কেবল ব্যতি রেখেই চালাতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।